হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এটি একটি ওয়ালটন কোম্পানির 32 ইঞ্চি টেলিভিশন। এই হচ্ছে টিভিটার মডেল, আর এটা হচ্ছে প্যানেল মডেল। তো এটার যে সমস্যা ছিল, এটা হচ্ছে এর আগে আরেকবার কাজ করা হয়েছিল, সিকিবি এক সাইডে ড্যামেজ হয়ে গেছিলো, যার ফলে এটা কাট করে দিয়েছিলাম। কিন্তু পরবর্তীতে আরেকবার আসছে, সেটা অনেক দিন পর। এই যে আমাদের এসিডিসি আইসিটা আছে, এটার 3.3 ভোল্টেজ ড্যামেজ। আর এটা মায়ের হওয়ার কারণে আমাদের এই 3.3 ভোল্টেজ যদি না থাকে, তাহলে কিন্তু আমাদের এই আইসিটা রানিং হবে না। তার জন্য আমি যে কাজটা করছি, এটা হচ্ছে যে এই ধরনের মডিউল পাওয়া যায়, যেটা আপনার 5 ভোল্ট ঢোকাতে পারবেন এবং 12 ভোল্ট ঢোকাতে পারবেন। মানে আউটপুট বাই করতে পারবেন, আপনি আউটপুট বাই করতে পারবেন। এটাতে সর্বোচ্চ 5 ভোল্ট, 3.3 ভোল্ট, 2.5 ভোল্ট, 1.8 ভোল্ট, 1.5 ভোল্ট, এই কয়েকটি ভোল্টেজ আপনি বাই করতে পারবেন এই মাদারবোর্ডটি দ্বারাই। তো আমি যেহেতু আমার 3.3 ভোল্টেজটা ড্যামেজ, সেই কারণে আমি 3.3 ভোল্টটা যে আছে এটা শর্ট করে দিছি। শর্ট করে দেওয়ার কারণে আমার এই হলুদ তারটা যে আছে, এটা হচ্ছে আউটপুট। এই আউটপুটে আমি 3.3 ভোল্টেজ পাবো। তো এখন কথা হচ্ছে, আমরা একটা লাইন দিয়ে দেখব যে আমাদের প্যানেলের কোন অবস্থায় আছে। চলুন দেখা যাক। আমরা এখন টিভিটি পাওয়ার কানেক্ট করে দেখব যে আমাদের ডিসপ্লে কোন অবস্থায় আছে। পাওয়ার ইন্ডিকেটর চলে আসছে, সুইচিং করে দেখি। সুইচিং হয়েছে। তো আমাদের প্যানেলটি রানিং হয়ে গেছে, দেখুন তার ছবি। ওকে, এখন ফিটিং করে দেখি।